দারুণ। এত সুন্দর একটা জায়গা, মানে আমার খুব এমন পরিবেশ পছন্দ। এত গাছ, সে দূরে বোধহয় নদী না, অনেক অনেক সুন্দর একটা পরিবেশ। ইচ্ছা ছিল অনেকক্ষণ ঘুমাবো, কিন্তু ঘুম ভেঙে গেল। এই সকাল নিরিবিলি ভালো লাগে, আমার খুব নিরিবিলি ভালো লাগে। শব্দ কম, গায়ে শব্দ কম, মানে শব্দ কম থাকবে না। এই যে পাখিরা ডাকতেছে, সকালবেলা থেকে টের পেলাম কোকিল ডাকছে, এটা অনেক পছন্দ।